হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমার পিছে দেখতে পাচ্ছেন টিভিএস RTR 160 রেস এডিশন। এই বাইকটির বেশ কয়েকটা কালার কিন্তু এই শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে আমি জানিয়ে দেবো ঈদুল আজহার উপলক্ষে আসলে টিভিএসের এই রেস এডিশন 160 বাইকটিতে আসলে কত টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তাহলে ভিউয়ার্স, যদি ডিসকাউন্টটা জানতে চান এবং সেই সঙ্গে এটার প্রথম প্রাইস কত এটা জানতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। দেরি না করে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে টিভিএস RTR 160 এই রেস এডিশনে বাইকটি আসলে বর্তমানে যেহেতু প্রতিটা বাইকের কিন্তু প্রাইস বৃদ্ধি করা হয়েছে, আর এই বাইকটিতে আসলে কত টাকা প্রাইস বৃদ্ধি করা হয়েছে আমি এটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আসলে মাঝখানে কিন্তু টিভিএসের কোনো বাইকগুলোর উপর কোনো প্রকার অফার ছিল না, কিন্তু ঈদ উপলক্ষে আসলে টিভিএস তার কাস্টমারের কথা চিন্তা করে টিভিএস তার প্রতিটি বাইকের উপর কম বেশি অফার দিয়েছে। সেই সঙ্গে কিন্তু টিভিএস রেস এডিশন এই বাইকের কিন্তু লাভারের সংখ্যা বাংলাদেশে কম না, এটা কিন্তু প্রচুর চাহিদা রয়েছে বাংলাদেশে 160 সিসি সেগমেন্টের মধ্যে। তো এটা কিন্তু পূর্বে আসলে 150 সিসি বাইকটা বাংলাদেশে ছিল, কিন্তু বর্তমানে ইঞ্জিনটাকে অনেকটা রিফাইন করে 160 সিসি রেস এডিশন এই টিভিএস এই বাইকটা লঞ্চ করেছে। আর এই বাইকটার কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এটার কিন্তু আপনারা এই নর্থ বেঙ্গল মটরস গাইবান্ধা আসলে এটার কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। এখানে মোটামুটি রেড কালার রয়েছে, পাশে রয়েছে রেসিং ব্লু যে কালারটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই রেসিং ব্লু কালারটি পাবেন। এবং সেই সঙ্গে অনেকেরই কিন্তু খুব পছন্দ কালো কালারটা, এই যে ব্ল্যাক কালারটা যেটা রয়েছে, ব্ল্যাকের মধ্যে লালের যেটা কম্বিনেশন রয়েছে এটা কিন্তু গর্জিয়াস লাগে আমার কাছে ব্ল্যাক কালারটা, এবং সাথে লাল যে কালারটা দিয়েছে যার কারণে আরও কালারটা অনেকটা ফুটে উঠেছে। তো আপনারা চাইলে কিন্তু এই কালারগুলো নিতে পারেন। আর বর্তমানে কিন্তু আসলে যেহেতু সব কোম্পানি তার বাইকের প্রাইসটা বৃদ্ধি করে দিয়েছে, এখানে টিভিএসও তার বাইকের প্রাইসগুলো বৃদ্ধি করে দিয়েছে। তো আমি একটু আপনাদেরকে সংক্ষেপে একটু বলবো। তো এই বাইকটাই কিন্তু বর্তমানে রেয়ারের যে টায়ারটা রয়েছে এটা কিন্তু অনেক আপডেট করা হয়েছে। আর এখানে কিন্তু 120 সেকশনের একটা টায়ার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে টিভিএসের রেমোরা টায়ার। আর এটার গ্রিপটা মোটামুটি অনেকটাই ভালো। পূর্বে কিন্তু এটা কিন্তু 110 সেগমেন্টের টায়ার দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে সেটা মোটা করে 120 সাইজ দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু এটার ব্রেকিং পারফরমেন্সটা অনেকটা আগের চেয়ে কিন্তু অনেক বেটার হয়েছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই টিভিএসের এই 160 সিসি সেগমেন্টের এই বাইকটা অবশ্যই নিতে পারেন। আর এটা কিন্তু রেডি পিক আপ দুর্দান্ত, আর এটা টপ স্পিড আমরা কিন্তু কম বেশি সকলে জানি এটা কিন্তু 125 থেকে 30 এরকম টপ স্পিড ওঠে। আর সেই সঙ্গে এটার ব্যালেন্সটা কিন্তু আগের চেয়ে অনেক ভালো হয়েছে। অনেকে বলে থাকে যে আসলে এটা খুব অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট কিন্তু আসলে বাইক করে না, আমরা যারা বাইকগুলো চালাই তারাই কিন্তু অ্যাক্সিডেন্ট করে থাকি। এটা মূলত হয়ে থাকে শুধুমাত্র আপনারা কন্ট্রোলিং করতে না পারার কারণেও কিন্তু মূলত বাইকগুলো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, আর পরবর্তীতে দোষ হয় বাইকের উপর। তো যা হোক, এটা কিন্তু 160 সিসি সেগমেন্টের বাইক, এটাতে কিন্তু দুটা ভাল্ব ব্যবহার করা হয়েছে। আর সেই সঙ্গে এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক ব্রেক শুধুমাত্র বাংলাদেশে পাওয়া যাচ্ছে, এটা ডাবল ডিস্ক ভার্সন বর্তমানে আর বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। পূর্বে এটা ছিল কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না। আর এটাই কিন্তু 3 পার্ট হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। আর মিটার সেকশনটা দেখছেন, এটা কিন্তু অনেকটাই সব কিছু চেঞ্জ করা হয়নি, যা শুধুমাত্র ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে এবং সেই সঙ্গে যে টায়ার সেকশনটা রয়েছে এটা চেঞ্জ করা হয়েছে। এখানে ডিজিটাল এবং অ্যানালগ একটা RPM মিটার রয়েছে এবং সেই সঙ্গে 3 পার্ট হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। আর বরাবরের মতো একটা ইঞ্জিন কিল সুইচ তো থাকছে। কিন্তু সকলে বাইকটা সম্পর্কে জানি, তারপরে শুধুমাত্র আমি আজকে আপনাদের কাছে একটু ঈদের যে ঈদুল আজহার উপলক্ষে আসলে টিভিএস তার বাইকগুলোতে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে এটা জানিয়ে জন্য মূলত আজকে ভিডিওটা করছি। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং সেই সঙ্গে যারা আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এখন আপনাদেরকে এটার প্রাইসটা জানিয়ে দেবো। কিন্তু এই বাইকটি কিন্তু আসলে পূর্বে দাম 1,65,000 টাকা ছিল অফার বাদ দিয়ে, কিন্তু আসলে বর্তমানে আর সেই দামটা আপনারা পাবেন না। এখানে প্রায় 8,000 টাকার মতো প্রাইসটা বৃদ্ধি করা হয়েছে, কিছু করার নেই। আর এটা আসলে বর্তমান প্রাইস হচ্ছে 1,80,900 টাকা। এখানে 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটির বর্তমান প্রাইস পড়বে 1,72,900 টাকা। পূর্বে কিন্তু এই বাইকটাতে 15,000 টাকা ডিসকাউন্ট ছিল। তো যা হোক, বর্তমানে যেহেতু সব কিছুর দাম বাড়তেছে, আর এই মোটরসাইকেল যেগুলো বিলাস দ্রব্য, যার ফলে কিন্তু এটাতেও দাম বাড়তেছে। তো বলা যায় না, বাজেটের পর হয়তো বা প্রাইসটা আরও বাড়তে পারে। তো তার আগে আপনারা যারা নিতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা করতেছেন নিয়ে নেন। খুব টিভিএস অন্য সুবিধা রয়েছে, বাইক এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো যাদের টাকার সমস্যা আছে কোনো সমস্যা নেই, আপনার টিভিএসের আপনার পাশে যে টিভিএসের শোরুমগুলো রয়েছে সেখানে আপনার যান, যে আপনার নির্দিষ্ট বাইকটা ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবেন, কিছু সময় দিয়েও নিতে পারবেন। তো দাম বাড়ার আগে অবশ্যই আমি চাচ্ছি আপনারা যে আপনাদের যদি টিভিএসের বাইকগুলো ভালো লেগে থাকে, যে দাম বাড়ার আগে আপনারা টিভিএসের বাইকগুলো সংগ্রহ করে নেন। আর আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই শোরুমের নাম অ্যাড্রেসটা দিয়ে রাখবো, অবশ্যই আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স আমি জানিয়ে দিলাম পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আসলে টিভিএস এর এই রেস এডিশনের বাইকটিতে আসলে কত টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আর এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সেই সঙ্গে আমি আবারও জানিয়ে দিচ্ছি বাইকটির প্রাইসটা। এই বাইকটিতে কিন্তু আসলে যে অফার বাদ দিয়ে কিন্তু এই বাইকটির প্রাইস পড়বে এখন মাত্র 1,72,900 টাকা। ঈদে মাত্র এটাতে 8,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।